আসসালামু আলাইকুম, ট্রাভেল উইথ মিশর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আম্মু রান্না করতেছে মজার খিচুড়ি, তাই আমি সেটাকে ক্যাপচার করছি যাতে করে আপনারাও এই রেসিপিটি দেখে যেন এরকম মজার খিচুড়ি বানাইতে পারেন। প্রথমে আম্মু তেল দিয়ে দিচ্ছে, এরপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছে একটুখানি রসুন আর দিচ্ছে একটুখানি আদা। এর মধ্যে আমি চাল দিয়ে দেবো, চালটা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছে চাল আর ডাল, চাল আর দুই প্রকারের ডাল। এটা কোন চাল দিছো? এটা মিনিকেট, এটা হচ্ছে মিনিকেট চাল আর হচ্ছে মুগ ডাল আর হচ্ছে মসুরির ডাল। ভালো করে ধুয়ে নিয়েছিল, এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে ভিজায় রাখছি না। একটু নরম খিচুড়ি হবে তো। এটা কি ঝরঝরে হবে নাকি নরম হবে? নরম। এটা ভেজে নিছি। এই যে চালটা ভেজে নেছে। দেখো অল্প হলুদ দেবো, যেহেতু আমি বসে মশলা দেবো, তো অল্প লবণ দেবো, আর কিছু দেবো না, খালি ওইটাই মশলা দিয়ে দেবো, ভেজে। আজকে কিন্তু যে খিচুড়িটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের বাসায় যদি কোনো গোশের ঝোল থাকে তাহলে সেই গোশের ঝোলটা দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করা হবে। আমাদের বাসায় কিছু গোশের ঝোল ছিল, তো আসলে এই গোশের ঝোলটা কিন্তু এই খিচুড়ির সাথে মিক্স করলে কিন্তু খিচুড়িটা খুবই মজার হয়, টেস্টি আলাদা। এবং আপনাদের বাসায় নষ্টও হলো না কোনো জিনিস, আবার হচ্ছে যে একটা মজার দারুণ খাবার তৈরিও করে ফেলতে পারবে। একটু লবণ আর হলুদ আর আদা, একটু আদা রসুন এবার দেবো হলো। খুবই সিম্পল। এবং সেই মাংসের ঝোলটা এখন দিয়ে দেওয়া হচ্ছে। এই ঝোলে আম্মু আগে থেকে একটু পানি মিক্স করে নিয়েছিল যাতে করে একবারই হচ্ছে পানি আর ঝোলটা একবারেই দিয়ে দিতে পারে। দেখুন কালারটা কিন্তু দারুণ হয়েছে। এরপর কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছে। টমেটো দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা আরো অনেক গুণ বেড়ে যায়। এবার আমরা প্রেসার করে 3-4 সিট দিলে খিচুড়ি হয়ে যাবে। এই যে এবার 3-4 সিটি দিবে আর হচ্ছে যে এই যে ঢেকে দিচ্ছে আম্মু। খিচুড়ি হয়ে গেছে। 4টা শীষ দেওয়ার পরে খিচুড়ি কালারটা তো অনেক সুন্দর আসছে। অনেক মজা। খিচুড়ি মজা, একটু পানি বেশি দিছি তাই একটু নরম নরম হয়েছে। কত সুন্দর খিচুড়ি হয়েছে, দেখছো? এবার আমরা খিচুড়িটা প্লেটে তুলবো, আমাদের দর্শকদের একটু দেখাই দিই। কত সুন্দর হয়েছে। একটু আলু ছিল গোশের মধ্যে। আসলে দেখি তো অনেক মজা হয়েছে মনে হচ্ছে। এটার সাথে একটু আচার দিয়ে খেলে কিন্তু আজকে আম্মু রোজা ছিল তাই এই খিচুড়িটা রান্না করছে, এবং এর সাথে এই যে খুব মজার আচার, আমের আচার। এই খিচুড়ির সাথে আমের আচার খেতে কিন্তু দারুণ লাগে। তো কেমন লাগলো আজকে আমার আম্মুর হাতের এত মজার খিচুড়ি? আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমাদের ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।